ওই তিনটা বড় বড় তিনটা না সুন্দরী গাছ, শেষ বিকালে এরকম খুব নীরব থাকে চারিদিকটা না? এত কাছে কিছু আসে না, আসে আসে বনের ভিতরে শুকনো না কাকা, মানে এই এই সিজনে শুকনো থাকে না ভিতরে? না কাদা আছে না? এই যে কাদা কাদা হয় কেন, এখানে কি জোয়ার হয়? কোন জায়গা? এই যে এই যে এই যে এই জায়গা শুকনো, এই জায়গা তো জোয়ার এখন হয় না। ওই খালের দিকে গেলে কাকা, এটা কি পাখি? এটা বাস পাখি। এই রাত সন্ধ্যা হলে এরকম ডাকে? সন্ধ্যা হইলে দুপুর হইলে ও ডাকে, ও সমস্ত দিনই ডাকে। ওই বাইন গাছে বসতে না? ওই বাইন গাছে বসে, ওই বাসা ওইখানে, ওই গাছেই বাসা। দেখেন দুইটা গেল, একটা ডাকে আর একটা আসলো। হ্যাঁ, এই এইখান দিয়ে কখনো বাঘ পেরোইছে? কতবার পারাইছে এই জায়গা দিয়ে? এখন রাতে আসলেও মানুষ টের পায় না, তাই না? আর মাটি শক্ত হয়ে গেছে, অনেকবার বাঘ আইতে গেছে, অনেকবার। অনেক মোটামুটি ওর উচ্চতা কতখানি হয় কি বাঘ? নেই, তাতে তাতে তো প্রায় 3 ফুটের উপরে। আড়াই ফুট 3 ফুট, আড়াই ফুট 3 ফুট। লম্বা তো অনেক, লম্বা তো 10 ফিটও হয়, 10 ফিটও হয়, 9 ফিট, 8 ফিট, 7 ফিট, 5 ফিট। লেজ সহ ধরে তো? লেজ সহ ধরে, হ্যাঁ। লেজ সহ আপনার 11-10-এর উপরে যায়, 11-12 ফিট হয়ে যায়। এখানে ইয়ে আছে না, ওই যে পাইথন, মানে ওই যে অজগর সাপ আছে, ওই যে অজগরের বাচ্চা একবার ছাড়লো? হ্যাঁ, অজগর বহুতবার, এগুলো বর্ষাকালে বেশি দেখা যায়। অজগর ওই বর্ষাকালে পানি ভরা থাকে তো পানিতে বাসি যায়, পানি ওই পানিতে আর কি। ওরা তো গাছে থাকে না বেশিরভাগ সময়? না, ও গাছে থাকে না। ও কি হরিণ খেতে পারে? হ্যাঁ, ওগুলো তো মাটিতেই থাকে। হরিণ খায়? খায় না দেখি, হরিণ শুকর ওর সামনে যা পারবে বাবা তাই খেয়ে গেলে গিলে ফেলে। গিলে ফেলবে, পেঁচায় মারে না? পেঁচায় মারে। এই খালে কখনো কুমির আসে নাই না? এত ছোট খালে কুমির আসে না? অন্ধকার হয়ে যাচ্ছে এখানে, দেখেন আলো, অথচ বনের মধ্যে অন্ধকার, তাই না? গাছপালা এখন সব প্রাণীরা যারা দিনে চলে ওদের নিরবাত আশ্রয় গেছে, যে যেখানে থাকবে রাত। হ্যাঁ, এখানে
হরিণরা কি করে, ওরা কি একসাথে হ্যাঁ, আর এখন উঁচু জায়গা কোন জায়গা আছে ওইখানে খুঁজে বার করে, ও ওরা জানা কোন জায়গা উঁচু জায়গা আছে, কোন জায়গা ভালো জায়গা, ওগুলো ওকে জানা। ওই অন্ধকার হওয়ার আগে আগে ওরা সেই জায়গায় পৌঁছে। কোনো শব্দ নাই, রাতে চোখে দেখে হরিণ? হ্যাঁ চোখে দেখে, দেখে না? হুম, বাঘ কি রাতে হরিণ ধরে? ধরে। অন্ধকার হয়ে আসছে, আমরাও এখান থেকে বিদায় নিচ্ছি।